নিচের দিকে লাস্টের দিকে মরিচ কই মরিচ নাই ওই বিয়ার দিকে গেছে লাস্টের দিকে শেষের দিকে এখানে কি কি দেওয়া আছে? এটার ভিতরে আছে ছোলা আর আলু। ছোলা আর আলু, আচ্ছা। কত টাকা প্লেট বানাচ্ছ? 10 টাকা। 10 টাকা। এখানে 10 টাকা প্লেট না? হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানে খুব সুন্দর ঝালমুড়ি পাওয়া যায়, খুব স্বাদের ঝালমুড়ি পাওয়া যায়। আপনি চাইলে এখানে আসতে পারেন। রামে যাবে না নামাজ পড়লাম নামাজ পড়ে